Hi everyone, welcome back to my channel Just Think and Cook. আজকে একটা খাসির পাতলা লাল ঝোল নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো দেখে নিন কিভাবে বানিয়েছি এই রেসিপিটি। প্রথমে মাটনটা নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাটনটার মধ্যে একটা দুটো মেটেরও পিস ছিল। মাটনটা ছিল 1 কেজির ওপরে। এবারে আমি একটা প্রেসার কুকারে মাংসটা দিয়ে দেবো। এইটা একটা 25 ডিসেম্বর স্পেশাল রেসিপিও বলতে পারেন। একদম লাল লাল পাতলা বাঙালি খাসির মাংসের ঝোল। দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে আমি আন্দাজ মতো জল দিয়ে মাংসটাতে 4টে সিটি লাগিয়ে নেব। এবারে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজের আমি সব কুচিটাই দেবো না, অর্ধেক আমি পেস্ট বানিয়ে নেব আর অর্ধেক দেবো কুচি করা পেঁয়াজ। পেস্টটার মধ্যে দেবো 5টা কাঁচা লঙ্কা আর 4টে মিডিয়াম সাইজের টমেটো, যার দানাটা ছাড়িয়ে আমি বাদ দিয়ে দেবো। একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে আমি অর্ধেকটা পেঁয়াজ মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। টমেটোর দানা ছাড়িয়ে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এবারে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা আমি সবটা দেবো না, আমি আন্দাজ অনুযায়ী দেবো। 1 কেজি 200 গ্রাম মাটন আছে, আমি তাতে 6 চামচের মতো পেস্ট দেবো। 4টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, তার মধ্যে অর্ধেক দিয়েছি, তার মানে 2টো বড় সাইজের পেঁয়াজ ছিল, আর 4টে মিডিয়াম সাইজের টমেটো ছিল, আর 5টা কাঁচা লঙ্কা ছিল। তার থেকে আমি 6 চামচ পেস্ট দিয়ে দিলাম, আর 2.5 চামচের মতো আদা রসুন পেস্ট দিলাম। পরিমাণটা যদি ঠিক না হয় তাহলে রান্নার মধ্যে টেস্ট ঠিক আসবে না। একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম 2 চামচ, আর হলুদ গুঁড়ো দেবো 2 চামচ। কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমি কালারের জন্য ইউজ করেছি, আর কাঁচা লঙ্কা আর গরম মশলার একটা যে ঝাল ভাব সেটা তো মাংসের মধ্যে আসবেই। একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম বেশ খানিকটা সরষের তেল। তেলটা গরম হয়ে আসলে আমি ডুমো করে কাটা আলু দিয়ে দেবো, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা নতুন আলু, তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। খোলাটা আমি নতুন আলুর খোলা খুব বেশি ছাড়ানোই যায় না, তাই ওই রকম লাগছে দেখতে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। যতক্ষণ আলুটা ভাজা চলছে দেখে নেব মাটনটা ঠিক সেদ্ধ হয়েছে কিনা। দেখে মনে হচ্ছে হাফ সেদ্ধ হয়ে গেছে। মাটনটা আমার হাফ সেদ্ধই চাই, ফুল সেদ্ধ আমার লাগবে না, কেননা আমি আবার কষাবো ওটা। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তেল থেকে তুলে নেব। যেই জলের মধ্যে আমি মাটনটা সিটি দিয়েছিলাম সেই জলের মধ্যে আলুটা দিয়ে একটা সিটি লাগিয়ে নেব। আলু ভাজার তেলেই দিয়ে দিলাম 4টে এলাচ মুখ ফাটিয়ে, আর দিয়ে দিলাম জয়িত্রী একটুখানি, 3 টুকরো ডালচিনি, 4টে লবঙ্গ আর কিছুটা গোলমরিচ, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা 4টে। আর বাকি যে পেঁয়াজটা ছিল
দুটো বিগ সাইজেরই পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ আসলে দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে কষিয়ে নেব। এই রান্নার সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, প্লিজ একবার চেক করে নেবেন। দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো 2 চামচ করে নিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1/2 চামচ জিরে গুঁড়ো। দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে না কষালে একটু কাঁচা কাঁচা গন্ধ আসবে, তাহলে রান্নার ফ্লেভারটা ঠিক আসবে না। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। কষানো হয়ে গেছে। এবারে মাটনটা অ্যাড করে দিলাম। ভালো করে কষিয়ে নেব প্রায় 20 মিনিটের মতো। যারা আমার নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। প্রায় 20 মিনিটের মতোই হয়ে গেছে, কষিয়ে নিয়েছি। একদম লো ফ্লেমে মাটনটা কষিয়ে নিতে হবে। মাটনটা কষানো হয়ে গেছে। এবারে আমি একটা সিটি মারা যে আলুটা দিয়ে দিলাম। এইভাবে আলু মাটনের যেটাতে সিটি মারেন সেই জলটার মধ্যে আলুটা সিটি মেরে মাংসের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। দিয়ে দিলাম বাকি জলটা। যেহেতু পাতলা ঝোল তো আরও জল লাগবে, তাই আরও একটু গরম জল এতে অ্যাড করব। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি মাংসের ঝোলটা প্রায় 10 মিনিটের মতো ফোটানোর পরে ওপর থেকে ধনেপাতা কুচি অ্যাড করলাম। রেডি হয়ে গেল আমাদের মাটনের রেসিপি। আপনারা গরম গরম ভাতের সঙ্গে, পোলাও বা রাইসের সঙ্গে পরিবেশন করুন এই গরম গরম লাল আর পাতলা টেস্টি মাটনের ঝোল। আমার চ্যানেলের অন্যান্য রেসিপি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, প্লিজ চেক করে নেবেন।